पयला मे अर्थात ऐतिहासिक मे दिवस देश जुड़े एकाधिक श्रमिक संगठन पक्ष विभिन्न कर्मसूचर मध्य दिए पालन हे दिन की मोताबेक रविवार कालियागंज शहरे तृणमूल श्रमिक संगठन आईएनटीटीयूसी उद्योगे ऐतिहासिक मे दिवस पालन हल यलक्षे दिन पौर बसस्टैंड एक मिचिल बैरिए शहर परिक्रमा करें एरपर बसस्टैंडे आईएनटीटीयूसी दलियों पता उत्तोलन करें कलियागंजी विधायक सोमेन राय एचड़ा उस्थित छे तृणमूल राज्य सम्पादक असीम घोष आईएनटीटीयूसी शहर सभापति सदर शाह सह अन्यरा पशाशी शहीद बेदी माल्यदान है मे दिवस सम्पर्के एदिन विस्तारित आलोचना करें तृणमूल नेतृत्व अवशेषे एलो सफलता एवं दादा साहेब फाल्के फिल्म फेस्टिवल 2022 श्रेष्ठ अभिनेत्री पुरस्कार पेलें आशा फीचर फिल्म अभिनेत्री डागर टुडू मूलत रायगंजे विधायक कृष्ण कल्याणी प्रयोजित आदिवासी भाषा तैयारी फीचर फिल्म आशा छविटी परिचालना कर पल्लव राय कलकाता मुक्ति पावर पर यह फिल्म जतियों स्तरे पुरस्कृत हवाय खुशी सकले आसन्न ईद के केंद्र कर पवित्र रमजान मास उपलक्षे शनिवार इफ्तार पार्टी आयोजन हल गंगारामपुर पौरसभार 6 नम्बर वार्डर जामे मस्जिदे एदिन इफ्तार पार्टी प्रचुर मानुषेरा अंशग्रहण करें गंगारामपुर पौरसभार चेयरमैन प्रशांत मित्र प्राक्तन काउंसिलर तुलसी प्रसाद चौधरी जबायदुर रहमान सह अन्यरा उपस्थित छिलेन एदिन कर्मसूची अत्याधुनिक पद्धति प्रक्रियाकरण माध्यमे भुट्टा गाछ दिए तैरि होच्छे पशुखाद्य जा उत्पादन करे लाभ मुख देखछेन दार्जिलिंग जिलार विधाननगरेर बासिंदा दुलाल घोष उत्तर दिनाजपुर जिलार इस्लामपुर ब्लकेर मादारीपुरे 31 नम्बर जातीय सड़केर पाशे अस्थायी कैम्प करे एई प्रक्रियाकरण शुरू करेछेन दुलाल बाबू फेले देवा भुट्टा गाछेर अंश कृषकदेर काछ थेके किने निये सेई गाछके अत्याधुनिक यंत्रांशेर द्वारा विभिन्न पद्धतिते बड़ बड़ मंड बानिये भारतवर्षेर विभिन्न राज्ये बिक्री करछेन तिनि एर जेरे जथेष्टई लाभ होच्छे बोले दाबि तार रविवार पयला मे दिन के मे दिवस हिसेबे सारा देशे विभिन्न कर्मसूचर मध्य दिए पालन हे मूलत 1886 साले दैनिक 8 घंटा काजेर दाबीते संगठित श्रमिक आंदोलन शहीद देर स्मरण करे दिन के उद्यापन है सारा देशेर पाशापाशी मे दिवस उद्यापन एक ही छवि रायगंज शहरे एदिन कांग्रेसेर श्रमिक संगठन आईएनटीयूसी तरफे जिला कांग्रेस कार्यालये मे दिवस उपलक्षे एक छोट अनुष्ठान आयोजन है एदिन संगठन पताका उत्तोलन करें आईएनटीयूसी जिला सभापति स्वपन दे सरकार श्रद्धा निवेदन है शहीद बेदीते रायगंज सुरेंद्रनाथ महाविद्यालय छात्र संसद परिचालित वार्षिक सांस्कृतिक उत्सव उपलक्षे जमजमाट संगीतानुष्ठान आयोजन शनिवार एदिन राते सांस्कृतिक मंचे कलकाता सारेगामा ख्यात विशिष्ट शिल्पीरा उपस्थित दर्शक मन जय करें तादेर सुरेर मूर्छनाय महाविद्यालय शिक्षक शिक्षिका और छात्र छात्रीरा छाड़ाओ बहिरागतरा एदिन अनुष्ठान उपभोग करें विभिन्न जायगार पाशापाशी ऐतिहासिक मे दिवस पालित हलो इटाहारे रविवार इटाहार ब्लकेर बामफ्रंटेर पक्ष थेके सीपीआईएम एर दलीय कार्यालये पताका उत्तोलन और शहीद बेदीते माल्यदान करा हय पाशापाशी दलेर शताधिक कर्मी और समर्थकदेर उपस्थितिते इटाहार शहरे एकटी मिछिल बेर करा हय बामफ्रंटेर पक्ष थेके जेखाने जालानीर मूल्य बृद्धिर प्रतिबादे धिक्कार जानानो हय एदिनेर कर्मसूचीते उपस्थित छिलेन सीपीआईएम नेतृत्व सिराजुल इस्लाम अजय चक्रवर्ती आनंद बिहारी बसाक समर सरकार सह अन्यान्य नेतृत्व মানিকচকের প্রাক্তন বিধায়ক অসীমা চৌধুরীর মরদেহ শনিবার বিকেলে এসে পৌঁছলো মালদার মানিকচকে উল্লেখ্য মানিকচক বিধানসভা কেন্দ্রে 2001 সাল থেকে 2011 সাল পর্যন্ত বিধায়ক ছিলেন তিনি শনিবার ভোর রাতে দুর্গাপুরের একটি বেসরকারি হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন অসীমা দেবী এরপর শনিবার সন্ধ্যায় তার মরদেহ দুর্গাপুর থেকে নিয়ে আসা হয় মানিকচকে সেখানে তাকে শ্রদ্ধা জানান জেলা বামফ্রন্টের কর্মী সমর্থকেরা পাশাপাশি তার মরদেহ এদিন ফুল দিয়ে শ্রদ্ধা জানান মানিকচকের বিধায়ক সাবিত্রী মিত্র তার মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে জেলা জুড়ে रविवार नानान कर्मसूचीर माध्यमे ऐतिहासिक मे दिवस पालित हलो मालदा जिलार रतुआय रतुआ 2 नम्बर ब्लक तृणमूल कांग्रेसेर उद्योगे पताका उत्तोलन शहीद बेदीते माल्यदानेर पाशापाशी नानान कर्मसूची ग्रहण करा हय एई उपलक्षे एकटि पथसभारो आयोजन करेन दलीय नेतृत्व मद नईमुद्दीन जामिदुल आजम मासुदुर रहमान बाबू बक्सी सह अन्यान्यरा एदिनेर कर्मसूचीते उपस्थित छिलेन बाड़ीते छाद ढालाइयेर काज चलाकालीन विद्युतपृष्ट हये गुरुतर जखम हलेन तीन श्रमिक घटनाटी घटेछे इस्लामपुर थानार शिवमंदिर रोड एलाकाय घटनाके घिरे व्यापक चांचल्य छड़िएछे एलाकाय स्थानीय सूत्रेर खबर रविवार सकाले ओई एलाकार बासिंदा तपन पालेर बाड़ीते छाद ढालाइयेर काज करछिलेन कयेकजन श्रमिक छाद ढालाइयेर उपयोगी लिफ्टेर संयोग लागानोर समय आचमका विद्युतेर 11000 भोल्टेर तारेर संस्पर्शे आसतेई दुर्घटनाटी घटे आहत तीनजनेर मध्ये एकजन नीचे पड़े जान बाकी दुजन छादेई लुटिए पड़े आहतदेर तड़िघड़ी इस्लामपुर महकुमा हासपाताले भर्ति करानो हय एकजनके आशंकाजनक अवस्थाय स्थानान्तर স্থানান্তরিত করা হয় শিলিগুড়িতে পরিবারের সদস্যরা তাকে পরে উন্নত চিকিৎসার জন্য পূর্ণিয়ায় নিয়ে যান ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ
প্রতি বছরের ন্যায় এবছরও মালদার পুরাটুলি এলাকার কালী শনি এবং লোকনাথ মন্দির কমিটির উদ্যোগে আয়োজিত হলো জেলার ঐতিহ্যবাহী গম্ভীরা গান। শনিবার সন্ধ্যায় ইংরেজবাজার পুরসভার 12 নম্বর ওয়ার্ডের পুরাটুলি এলাকায় আয়োজন করা হয়েছিল এই বিশেষ অনুষ্ঠানের, যা দেখতে ভিড় জমিয়েছিলেন এলাকার সংস্কৃতিপ্রেমী মানুষেরা। স্থানীয় কাউন্সিলর ছবি দাস, মালদা সহ তৃণমূল কংগ্রেসের সভাপতি প্রসেনজিৎ দাস সহ অন্যান্যরা এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন। মে দিবস উপলক্ষে হাসপাতালের রোগীদের মধ্যে ফল ও মিষ্টি বিতরণ করল কালিয়াগঞ্জ ব্লক আইএনটিটিইউসি। রবিবার কালিয়াগঞ্জ ব্লকের কুনোর হাসপাতালে চিকিৎসাধীন রোগীদের মধ্যে ফল ও মিষ্টি বিতরণ করা হয়। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন কালিয়াগঞ্জের বিধায়ক সৌমেন রায়, তৃণমূলের রাজ্য সম্পাদক অসীম ঘোষ, ব্লক তৃণমূল সভাপতি নিতাই বৈশ্য, ব্লক আইএনটিটিইউসির সভাপতি রামদেব সাহানি, পঞ্চায়েত সমিতির সভাপতি দীপা সরকার, জেলা পরিষদের সদস্য দধিমোহন দেব শর্মা সহ অন্যান্য তৃণমূল নেতৃত্ব। নৈশকালীন শর্ট বাউন্ডারি ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করা হলো মালদা জেলার হরিশ্চন্দ্রপুরে। শনিবার এই ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করেন হরিশ্চন্দ্রপুরের যুগান্তর ক্লাবের সদস্যরা। টুর্নামেন্টে মোট 25টি দল অংশগ্রহণ করে। এদিনের এই ক্রীড়া অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হরিশ্চন্দ্রপুরের তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান সঞ্জীব গুপ্তা, বিশিষ্ট ব্যবসায়ী প্রবীণ কেডিয়া, মৃত্যুঞ্জয় দাস সহ অন্যান্যরা। এদিন খেলা দেখতে ভিড় জমিয়েছিলেন ক্রীড়াপ্রেমী অসংখ্য মানুষেরা। কীটনাশক পান করে এক অন্তঃসত্ত্বা মহিলার মৃত্যুর ঘটনায় চাঞ্চল্য ছড়ালো মালদার মোথাবাড়ি থানার ভেলপাড়া এলাকায়। জানা গিয়েছে মৃত ওই গৃহবধূর নাম লক্ষ্মী মণ্ডল। শনিবার সন্ধ্যায় ছোট ছেলের সাথে গণ্ডগোল বাঁধলে হঠাৎই কীটনাশক পান করেন ওই গৃহবধূ। আশঙ্কাজনক অবস্থায় মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে আনা হলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। মৃতদেহ ময়নাতদন্তের জন্য মর্গে পাঠানোর পাশাপাশি গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। প্রতিবছরের মতো এবছরও শনিবার রাতে অমাবস্যা তিথিতে কালীপুজোর আয়োজন করা হলো মালদার শান্তি ভারতী পরিষদের উদ্যোগে। প্রতিবছর ভক্তি ও নিয়ম নিষ্ঠার সাথে পুজো হয়ে আসছে এখানে। শনিবার সন্ধ্যে থেকেই রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে প্রচুর মানুষ ভিড় জমান এই পুজোতে। এদিনের এই পুজোতে রাজ্যের মন্ত্রী সাবিনা ইয়াসমিন, মালতীপুরের বিধায়ক আব্দুর রহিম বক্সি, বৈষ্ণবনগরের বিধায়ক চন্দনা সরকার, সৌমিত্র সরকার, নরেন্দ্রনাথ তিওয়ারি সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। রবিবার মে দিবস পালিত হলো হেমদাবাদে। এদিন সিপিএম এর হেমদাবাদ লোকাল কমিটির পক্ষ থেকে মে দিবস উপলক্ষে একটি পদযাত্রার আয়োজন করা হয়। পাশাপাশি সিপিএম এর সদর কার্যালয়ে এদিন দলের পতাকা উত্তোলন ও শহীদ বেদিতে শ্রদ্ধা নিবেদন করেন উপস্থিত নেতৃত্ব। সেই সঙ্গে শ্রমিকদের একাধিক দাবি দাওয়া তুলে ধরা হয় এই কর্মসূচির মধ্য দিয়ে। উপস্থিত ছিলেন সিপিএম নেতা স্বপন ঘোষ, হান্নান আলী চৌধুরী সহ অন্যান্যরা। মহিলা পরিচালিত একটি স্বেচ্ছাসেবী সংস্থার উদ্যোগে আয়োজন করা হলো স্বাস্থ্য পরীক্ষা শিবিরের। রবিবার মালদা শহরের 3 নম্বর গভর্নমেন্ট কলোনি ময়দানে আয়োজন করা হয়েছিল এই স্বাস্থ্য পরীক্ষা শিবিরের। 5 শতাধিক মানুষ অংশ নিয়েছিলেন এই শিবিরে। বিনামূল্যে তাদের স্বাস্থ্য পরীক্ষার পাশাপাশি ওষুধও বিতরণ করা হয়। মহিলা পরিচালিত স্বেচ্ছাসেবী সংস্থার পক্ষ থেকে জানানো হয়, সারা বছরই তারা বিভিন্ন সামাজিক কর্মসূচি গ্রহণ করেন, তারই অঙ্গ হিসাবে এই স্বাস্থ্য পরীক্ষা শিবির। গোপন সূত্রে খবরের ভিত্তিতে অভিযান চালিয়ে বিপুল পরিমাণ ইয়াবা ট্যাবলেট উদ্ধার করলো রাজ্য পুলিশের স্পেশাল টাস্কফোর্স। ঘটনায় আটক করা হয়েছে 5 জনকে। ঘটনাটি ঘটেছে মালদার সুস্থানি মোড় এলাকায়। সূত্রের খবর, ইয়াবা ট্যাবলেটগুলির বাজার মূল্য প্রায় 30 লক্ষ টাকা। ঘটনায় আরো কেউ জড়িত রয়েছে কিনা তার খোঁজে তল্লাশি শুরু করেছে পুলিশ। গাজলের দেওতলা ইফতার কমিটির উদ্যোগে ও গাজল ব্লক যুব তৃণমূল কংগ্রেসের সহযোগিতায় ইফতার পার্টি ও বস্ত্র বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত হলো রবিবার। এই অনুষ্ঠানে প্রায় 5 শতাধিক দুস্থ পরিবারের মধ্যে নতুন বস্ত্র বিতরণ করা হয়। উপস্থিত ছিলেন মালদা জেলা যুব তৃণমূল কংগ্রেসের সভানেত্রী চন্দনা সরকার, গাজল পঞ্চায়েত সমিতির সভাপতি রেজিনা পারভিন, মালদা জেলা যুব তৃণমূল কংগ্রেসের কনভেনার জয়প্রকাশ সরকার সহ অন্যান্যরা। মে দিবস উপলক্ষে মালদা জেলা তৃণমূল কংগ্রেসের নির্দেশে গাজল ব্লক তৃণমূল ট্রেড ইউনিয়নের উদ্যোগে ইউনিয়নের সমস্ত কার্যালয়ে পতাকা উত্তোলন করা হয়। গাজল ব্লক তৃণমূল ট্রেড ইউনিয়নের সভাপতি অরবিন্দ ঘোষ সহ অন্যান্য নেতৃত্বরা এই কর্মসূচিতে অংশগ্রহণ করেন। রায়গঞ্জ বিধানসভা কেন্দ্রে বিজেপির সংগঠনে ফের ভাঙন ধরালো তৃণমূল কংগ্রেস। রবিবার রায়গঞ্জে অবস্থিত জেলা তৃণমূল কংগ্রেসের কার্যালয়ে আয়োজিত দলবদল কর্মসূচিতে বিজেপি ছেড়ে বেশ কিছু নেতাকর্মী তৃণমূল কংগ্রেসে যোগ দেন। এদের মধ্যে রয়েছেন বর্ষিয়ান বিজেপি নেত্রী উষারানী দাস, বিজেপির আইনি উপদেষ্টা পার্থ সারথী ভট্টাচার্য, কৌশিক বর্মন সহ অন্যান্যরা। এদিন এই দলবদল কর্মসূচিতে দলের জেলা সভাপতি কানাঙ্গালাল আগরওয়াল, রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণী, রায়গঞ্জ পুরসভার ভাইস চেয়ারম্যান অরিন্দম সরকার সহ অন্যান্য নেতৃত্বরা উপস্থিত ছিলেন। এদিন দলে যোগ দেওয়া নেতাকর্মীদের হাতে দলীয় পতাকা তুলে দেন উপস্থিত নেতৃত্ব। গ্রামবাসীদের পরিবর্তে 100 দিনের প্রকল্পে মেশিন দিয়ে খোঁড়া হচ্ছে পুকুর। এই ঘটনায় অভিযোগকারীকে মারধর করার অভিযোগ উঠল পঞ্চায়েত প্রধানের স্বামীর বিরুদ্ধে। এই ঘটনাকে ঘিরে চাঞ্চল্য মালদার চাঁচল 2 নম্বর ব্লকের জালালপুর গ্রাম পঞ্চায়েত এলাকায়। যদিও এই ঘটনায় শুরু হয়েছে রাজনৈতিক চাপানোতর।
খরিদ করা মালের বকেয়া টাকা টোটো চালকের কাছ থেকে নিয়ে তা ফেরত না দেওয়ার অভিযোগে এক ব্যক্তিকে উত্তম মধ্যম দিল স্থানীয় ব্যবসায়ীরা। রবিবার দুপুরে ঘটনাটি ঘটেছে রায়গঞ্জের নিউ মার্কেট এলাকায়। প্রতারণার শিকার সুজিৎ সূত্রধর বলেন, কয়েকদিন আগে ওই প্রতারক আমার সঙ্গে এই কাণ্ড করে কয়েকশো টাকা নিয়ে চম্পট দেয়। রবিবার পুনরায় সে একই কাজ করছিল। তাকে দেখতে পেয়ে পিছনেতেই সে পালিয়ে যাওয়ার চেষ্টা করে। এরপর স্থানীয়দের সহযোগিতায় তাকে পাকড়াও করা হয়। আর মাত্র কদিন বাদেই খুশির ঈদ। তার আগে উত্তর দিনাজপুর জেলা পরিষদের সভাধিপতি কবিতা বর্মনের উদ্যোগে হেমবাদ এবং বাঙালবাড়িতে পৃথক দুটি শিবির করে বস্ত্র বিতরণ করা হল। রবিবার দুপুরে আয়োজিত এই শিবিরে এলাকার মুসলিম ধর্মাবলম্বী বাসিন্দাদের মধ্যে বস্ত্র বিতরণ করা হয়। উত্তর দিনাজপুর জেলা পরিষদের সভাধিপতি কবিতা বর্মন, তৃণমূলের হেমদাবাদ ব্লক সভাপতি শেখর রায়, তৃণমূল কংগ্রেস নেতা প্রফুল্ল বর্মন সহ নানারা উপস্থিত ছিলেন এদিনের কর্মসূচিতে। নতুন বস্ত্র পেয়ে খুশি উপভোক্তারা। রায়গঞ্জ শহরের অন্যান্য প্রান্তের পাশাপাশি রায়গঞ্জ পুর বাসস্ট্যান্ড এলাকাতেও উদযাপিত হল মে দিবসের অনুষ্ঠান। রবিবার পতাকা উত্তোলন এবং শহীদ বেদিতে শ্রদ্ধার্ঘ্য অর্পণ করেন শ্রমজীবী মানুষেরা। রায়গঞ্জ পুরসভার ভাইস চেয়ারম্যান অরিন্দম সরকার, শ্রমিক নেতা রবীন রাহা সহ অন্যান্য নেতৃত্বরা উপস্থিত ছিলেন এদিনের কর্মসূচিতে। আসন্ন ঈদ উপলক্ষে এলাকার দুস্থ মানুষদের মধ্যে খাদ্য সামগ্রী বিতরণ করা হল। রবিবার কালিয়াগঞ্জ ব্লকের মালগা গ্রাম পঞ্চায়েতের অধীন পশ্চিম রঘুনাথপুর এলাকায় প্রাক্তন পঞ্চায়েত সদস্য শুক্রু মোহাম্মদের উদ্যোগে এলাকার শতাধিক দুস্থ মানুষদের হাতে ঈদ উপলক্ষে কিছু খাদ্য সামগ্রী তুলে দেওয়া হয়। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী নুরুল ইসলাম, ব্লক যুব তৃণমূলের সাধারণ সম্পাদক শাহজান আলী সহ অন্যান্যরা। দীর্ঘ 15 বছর ধরে নিখোঁজ মা। মাকে মৃত ভেবেই কুশপুতুল বানিয়ে মায়ের সৎকার করলেন তিন পুত্র সন্তান। এমনই এক চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে শিলিগুড়ির অদূরে রাঙাপানি এলাকায়। রবিবার দুপুরে ধর্মীয় রীতিনীতি মেনে কুশপুতুলের দাহ করা হয় স্থানীয় কালারাম শ্মশানঘাটে। সৎকারের 13 দিনের মাথায় মায়ের শ্রাদ্ধ শান্তি করবেন বলেও জানিয়েছেন পরিবারের লোকেরা। আসন্ন ঈদ উৎসব উপলক্ষে হরিশ্চন্দ্রপুর থানার রহমতপুর এলাকায় দুস্থ এবং প্রতিবন্ধীদের মধ্যে বিতরণ করা হল বস্ত্র এবং খাদ্য সামগ্রী। এদিন রহমতপুরের তরলতলা চত্বরে আয়োজিত এই কর্মসূচিতে এলাকার প্রায় শতাধিক দুস্থ এবং প্রতিবন্ধী মানুষদের মধ্যে পোশাক এবং খাদ্য সামগ্রী বিতরণ করা হয়। সংস্থার এই মানবিক উদ্যোগে খুশি দুস্থ মানুষেরা। বন্দুক নিয়ে এলাকায় তাণ্ডব তৃণমূল নেতা তথা প্রাক্তন প্রধানের স্বামীর। রবিবার এই ঘটনায় উত্তেজনা ছড়াল হরিশ্চন্দ্রপুর থানা এলাকার ভালুকা গ্রাম পঞ্চায়েত এলাকায়। এই ঘটনায় ওই ব্যক্তিকে গ্রেপ্তার করেছে হরিশ্চন্দ্রপুর থানার ভালুকা বাড়ির পুলিশ। উদ্ধার করেছে বেআইনি পিস্তল। রবিবার যথাযথ শ্রদ্ধার সাথে এআইটিইউসির পক্ষ থেকে মে দিবস অনুষ্ঠিত হল রায়গঞ্জ শহরে। এদিন এই শ্রমিক সংগঠনের উদ্যোগে একটি পদযাত্রার আয়োজন করা হয়। উকিলপাড়ায় সংগঠনের কার্যালয় থেকে পদযাত্রাটি শুরু হয়ে শহর পরিক্রমা করে। কর্মসূচিতে নেতৃত্ব দেন সংগঠনের জেলা সম্পাদক গোপাল দাস। শ্রমজীবী মানুষের ন্যায্য দাবি আদায়ের পক্ষে এদিন সরব হন গোপালবাবু। ইটাহার পঞ্চায়েত এলাকায় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে একটি কর্মী সভার আয়োজন করা হল রবিবার। সেখানে উপস্থিত হয়েছিলেন জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি কানাইগালাল আগরওয়াল। সাংগঠনিক বিষয় নিয়ে আলোচনা করা হয় এই সভায়। এরপর আসন্ন ঈদ উৎসবকে সামনে রেখে এলাকার অসহায় দুস্থ মানুষদের মধ্যে নতুন পোশাক বিতরণ করা হয় বিধায়ক মোসারফ হোসেনের উদ্যোগে। ইটাহার চৌরাস্তা মোড় এলাকায় পথসাথী প্রাঙ্গণে মাঠে এই কর্মসূচিতে এলাকার শতাধিক মানুষ অংশ নিয়েছিলেন। এখানে জেলা সভাপতি এবং বিধায়ক ছাড়া উপস্থিত ছিলেন তৃণমূল নেতা কার্তিক দাস, মোজাফর হোসেন, পলাশ রায়, প্রধান পূজা দাস সহ অন্যান্যরা। মে দিবস উপলক্ষে উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার রায়গঞ্জ ডিপোতে আইএনটিডিসি নেতৃত্বের উদ্যোগে রক্তদান শিবির আয়োজিত হল রবিবার। এদিনের শিবিরে বেশ কয়েকজন রক্তদাতা রক্তদান করেন। পাশাপাশি শহীদ বেদিতে মাল্যদান, পুষ্পার্ঘ্য নিবেদন সহ নানান কর্মসূচি আয়োজিত হয় সংগঠনের উদ্যোগে। আলিপুরদুয়ার জেলা পুলিশের তৎপরতায় উদ্ধার হল 30 লক্ষাধিক টাকার বহুমূল্যের সেগুন কাঠ। শনিবার সন্ধ্যায় আসাম বাংলা সীমানার পাকড়িগুড়িতে ঝাড়খণ্ড নম্বরের একটি ট্রাক থেকে উদ্ধার হয় এই কাঠ। পুলিশের নজর এড়াতে গাড়িতে পাটের আড়ালে এই সেগুন কাঠ পাচার করা হচ্ছিল বলে খবর। এই কাঠ পাচারের ঘটনায় পুলিশ গ্রেপ্তার করেছে এক কাঠ পাচারকারীকে। কাঠ সহ ট্রাকটিকে বাজেয়াপ্ত করেছে পুলিশ। রবিবার বিভিন্ন সংগঠনের পাশাপাশি শ্রদ্ধার সাথে রায়গঞ্জে মে দিবস উদযাপন করল বামেরা। এদিন বাম সমর্থিত মে দিবস উদযাপন কমিটির পক্ষ থেকে রায়গঞ্জ শহরে একটি পদযাত্রার আয়োজন করা হয়। শহরের শিলিগুড়ি মোড় থেকে শুরু হয় এই পদযাত্রা এবং শেষ হয় এনবিএসটিসির ডিপোর সামনে, যেখানে নেতৃত্ব দেন সংগঠনের নেতা পরিতোষ দেবনাথ। শ্রমিকদের দাবি দাওয়া আদায়ের বিষয়ে এদিন বক্তব্য রাখেন পরিতোষবাবু।
आसन्न ईद उत्सव उपलक्षे रविवार दुपुरे वस्त्र वितरण कर्मसूची अनुष्ठित हल हेमदाबादे। मूल उद्योक्ता उत्तर दिनाजपुर जिला परिषद कर्माध्यक्ष पम्पा पाल। एदिन दुपुरे हेमदाबाद ब्लकर चईनगर विष्णुपुर और नौदा ग्राम पंचायत पृथक तीन शिविर कर एलकार मुस्लिम धर्मवलम्बी बसिंदा हाथों नतून पोशाक तुले देवा है। अनुष्ठने जिला परिषद कर्माध्यक्ष पम्पा पाल छाड़ा उपस्थित छें करणदीघी विधायक गौतम पाल सह अन्यरा। पेट्रोल डिजेल सह जालानी मूल्य बृद्धिर प्रतिबादे रविवार इटहारे धिक्कार मिछिल करल तृणमूल कांग्रेस। एदिन इटहार ब्लक तृणमूल कांग्रेसेर डाके विधायक मोशाराफ होसेनेर तत्परतायं ब्लकेर कयेकशो तृणमूल कांग्रेस कर्मी समर्थकदेर उपस्थितिते केंद्रीय सरकारेर बिरुद्धे धिक्कार मिछिल अनुष्ठित हय। मिछिले हाटेन जिला तृणमूल कांग्रेसेर सभापति कानाईलाल अग्रवाल, इटहारेर विधायक मोशाराफ होसेन, ब्लक तृणमूल कांग्रेस नेता कार्तिक दास, मुजफ्फर होसेन, पलाश राय सह अन्यान्य नेता और कर्मी समर्थकेरा। जालानी इस्युते एदिन केंद्रीय सरकार के तुलोधना करें जिला तृणमूल सभापति। आगामीते आरो बृहत्तर आंदोलने नामार हुशियारी दिएछेन तृणमूल नेतृत्व। आसन्न ईद उत्सव उपलक्षे साधारण मानुषदेर मध्ये वस्त्र और इफतार सामग्री वितरण करा हलो इटहारे। रविवार इटहार थानार दुर्लापुर अंचलेर विशिष्ट समाजसेवक आसिदुल रहमान और आजमल होसेनेर उद्योगे रविवार दुर्लापुर बाजार एलाकाय आनुष्ठानिकभावे अंचलेर दुशताधिक मानुषेर हाते वस्त्र सामग्री तुले देवा हय। तादेर ई उद्योगके कुर्निश जानियेछेन एलाकार मानुषेरा। सभा बांचल करार अभियोगे एवं विभिन्न दाबी दावार भित्तिते आंदोलने नामलो आदिवासी सेंगेल अभियान। रविवार ई उपलक्षे एकटि पदयात्रा अनुष्ठित हलो। पदयात्रा शेषे बुनियादपुर बासस्टैंड एलाकाय 512 नम्बर जातीय सड़क अवरोध करे विक्षोभ देखान संगठनेर नेताकर्मीरा। एई घटनाय जानजटेर सृष्टि हय जातीय सड़के। खबर पेये बंशीहाड़ी थानार पुलिशकर्मीरा एसे परिस्थिति नियंत्रणे आनार पाशापाशि जान चलाचल स्वाभाविक करे जातीय सड़के। विभूति टुडु सह अन्यरा एदिनेर कर्मसूचीते उपस्थित छिलेन। रविवार नानान कर्मसूचीर माध्यमे ऐतिहासिक मे दिवस पालित हलो दक्षिण दिनाजपुर जिलार हरिरामपुरे। हरिरामपुर ब्लक आईएनटीडीयूसीर उद्योगे पताका उत्तोलन, शहीद बेदीते माल्यदान सह नानान कर्मसूची ग्रहण करा हय। पाशापाशि एकटि मिछिल विभिन्न एलाकार पथ परिक्रमा करे। सुपम घोष, मनोजित दास, यासिन आली सह अन्यरा एदिनेर कर्मसूचीते उपस्थित छिलेन। आसन्न ईद के केंद्र कर पवित्र रमजान मास उपलक्षे रविवार इफतार पार्टी आयोजन हल मालदार भूतनी थानार उद्योगे। एदिन इफतार पार्टी प्रचुर मानुषेरा अंशग्रहण करें। मानिकचक विधायक सावित्री मित्र, भूतनी थानार ओसि कुणाल कान्ति दास, मानिकचक पंचायत समितिर सभापति कविता मंडल सह अन्यरा एदिन कर्मसूची उपस्थित छिलेन। ईद उपलक्षे रायगंज ब्लकेर 9 नम्बर गौड़ी ग्राम पंचायत एलाकाय वस्त्र वितरण कर्मसूची अंश निलेन रायगंजेर विधायक कृष्ण कल्याणी। रविवार एलाकार प्राय 1500 मानुषेर हाते ईद उपलक्षे नतून वस्त्र तुले दें कृष्णबाबू। विधायकेर एई मानविक उद्योगे खुशी स्थानीय बासिंदारा। पवित्र रमजान मास उपलक्षे मालदा जिला परिषदेर सदस्य मोहम्मद सामिउल इस्लामेर उद्योगे आयोजित हलो इफतार महफिल। रविवार चाँचल 1 नम्बर ब्लकेर ओलिहंडा पंचायतेर हातिंडा एलाकाय ओई इफतार पार्टिर आयोजन करा हय। एदिनेर इफतार महफिले सम्प्रतिर मेलबंधनेर चित्र फुटे उठे। एई इफतार महफिले सामिल हन ब्लक सभापति सच्चिदानंद चक्रवर्ती सह गोटा ब्लकेर प्रतिटि पंचायतेर तृणमूलेर विभिन्न शाखा संगठनेर नेताकर्मीरा। रायगंज पुरसभार 15 नम्बर वार्डेर काउंसिलर हिमाद्री सरकारेर उद्योगे ईद उपलक्षे नतून वस्त्र तुले देवा हलो स्थानीय बासिंदादेर मध्ये। एदिन प्रतिबाद क्लाब प्रांगणे आयोजित ओई कर्मसूचीते प्राय 3 शताधिक मानुषेर हाते नतून वस्त्र तुले देवा हय। रायगंज पुरसभार ভাইস চেয়ারম্যান অরিন্দম সরকার, স্থানীয় কাউন্সিলর হিমাদ্রি সরকার সহ অন্যান্য বিশিষ্টজনেরা কর্মসূচিতে উপস্থিত ছিলেন। কাপড়ের দোকানে দিনে দুপুরে চুরি করতে এসে হাতে নাতে ধরা পড়ল 3 যুবক। তাদের গণপিটুনি দিয়ে পুলিশের হাতে তুলে দিল উত্তেজিত জনতা। ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার চাকুলিয়া থানার গন্ডল জামিরা এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে রবিবার বিকেলে একটি কাপড়ের দোকানে প্রচুর ভিড় থাকার কারণে সেই সময় ওই 3 যুবক কাপড় চুরি করার চেষ্টা করলে দোকানের মালিক দেখে ফেলেন। তাদের হাতে নাতে ধরে ফেলা হয়। ঘটনাস্থলে পুলিশ এসে তাদের আটক করে কানকি ফাঁড়িতে নিয়ে যায়। পুলিশ সূত্রে জানা গিয়েছে তাদের বাড়ি বিহারে। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। রবিবার রায়গঞ্জের কর্ণঝোড়ায় অবস্থিত নির্মীয়মান আধুনিক মানের রাইস মিল পরিদর্শন করলেন পশ্চিমবঙ্গ সরকারের কৃষি বিপণন মন্ত্রী বিপ্লব মিত্র। বিপ্লববাবু বলেন এই মিলে তুলাইপাঞ্জি, কাটারি ভোগ, দুধের সরের মতো সুপার ফাইন চাল উৎপাদিত হবে। পাশাপাশি এই সমস্ত ধানের উৎপাদন বাড়ানোর বিষয়েও ব্যবস্থা নেওয়া হবে। তিনি আরও বলেন রাইস মিলের বিল্ডিং, ইলেকট্রিকের কাজ শেষ হয়েছে, খুব দ্রুত প্রয়োজনীয় মেশিন বসানো হবে। এদিন বিপ্লববাবুর সঙ্গে উপস্থিত ছিলেন রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণী, করণদীঘির বিধায়ক গৌতম পাল, ইসলামপুর পৌরসভার চেয়ারম্যান কানাইলাল অগ্রওয়াল, রায়গঞ্জ পৌরসভার চেয়ারম্যান সন্দীপ বিশ্বাস সহ অন্যান্যরা।
पवित्र रमजान मास उपलक्षे इफ्तार पार्टी आयोजन पाशापाशी दुस्थ मानुष्टर मध्य इफ्तार सामग्री वितरण इटाहारे रविवार इटाहार थानार कापासिया अंचल नमुनिया मानव कल्याण समिति उद्योगे नमुनिया विद्यालय प्रांगण आयोजित अनुष्ठान उपस्थित छिलेन इटाहारे तृणमूल विधायक मोशाराफ होसेन। एदिन नमुनिया मानव कल्याण समिति पक्ष एलाकार शताधिक दुस्थ मानुष्टर मध्य ईद उत्सव इफ्तार सामग्री वितरण मुजफ्फर होसेन मोहम्मद हासान आली मोहम्मद रहमतुल्ला फिरोज होसेन सह अन्यरा उपस्थित छिलेन। एदिन कर्मसूची ईद उत्सव के सामने रेखे रविवार रायगंज शहर 18 नम्बर वार्डे इफ्तार पार्टी आयोजन हल। मूलत वार्डे तृणमूल सभापति प्रसेनजीत साहार उद्योगे अनुष्ठान आयोजन इफ्तार महफिले अंश नहीं एलकार बहु मुस्लिम धर्मप्राण मानुषेरा तर आहार करिए आसन्न ईद शुभेच्छा जान वार्ड सभापति। इटाहारे विधायक मोशाराफ होसेन उद्योगे इटाहार ब्लक युव तृणमूल कांग्रेस और ब्लक तृणमूल छात्र परिषद आयोजने और व्यवस्थापन पवित्र रमजान मासे इफ्तार करार सरंजाम देवा हल रविवार। दिन शेषे इटाहार शहरे पथचारी टोटो भैन चालक और स्थानीय व्यवसायी हाथों इफ्तार सामग्री तुले देवा है। उपस्थित छिलेन ब्लक तृणमूल कांग्रेस नेता मुजफ्फर होसेन पलाश राय ब्लक तृणमूल प्राथमिक शिक्षक समिति सभापति साहेरुल हक सह अन्यरा। जेलार संगठन के मजबूत करते दक्षिण दिनाजपुर जिले एलें बीजेपी राज्य सभापति तथा बालुरघाटर सांसद सुकान्त मजुमदार। रविवार बुनियादपुरे दलियों कार्यालय बंशीहारी और गंगारामपुरे नेताकर्मी नहीं बैठक करें सुकान्त बाबू। आसन्न निर्वाचनगुलीते ऐक्यबद्धभावे कर्मी माठे नामार बार्ता दें। सुकान्त मजुमदार छाड़ा एखे उपस्थित छिलेन बीजेपी जिला सभापति शरद चौधरी बीजेपी नेता शुभेंदु सरकार सह अन्यरा। अन्यदिके एदिन बालुरघाटे एक बैठक करें बीजेपी राज्य सभापति।